জঙ্গলের গভীরে একের পর এক আমাদের সাথে তো থাকার চেষ্টা করি। তো জঙ্গলে যে সময়গুলো অতিবাহিত করি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজ আর যেহেতু আমরা জঙ্গলের ভিতর দিয়ে এভাবে যাই, রিস্ক তো থাকে। তো প্রত্যেক দিন আমরা যেগুলো করি আপনাদের একের পর এক দেওয়ার চেষ্টা করি। তো কাঁকড়ার টোপ ফেলানো হয়েছে আপনার আজকে সকালে ফেলাইছি। তো যাই হোক, কাঁকড়া কতটা কিভাবে হচ্ছে একের পর আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যেহেতু জঙ্গলের ভিতরে থাকি 4-5 দিন, বাসায় যাওয়া হয় না। তো এই জঙ্গলের গভীরে যে সময় থাকি এ সময় কি কি খাই, কি করি কি না করি, মানে কিছু সঙ্গত কারণে দিতে পারতেছি না। যেমন মনে করেন যে একটু চার্জিং বলেন বা ওরকম ক্যাপাবিলিটি এখনো করে নিতে পারিনি, কারণ জঙ্গলের ভিতরে একবারে যে চার্জ দিয়ে নিয়ে আসবো বা চার্জিং কোনো ম্যানেজমেন্ট ততটা ভালো না। এই জন্য কি আমি আমাদের যথেষ্ট সম্ভব দিনের বেলারগুলো দেওয়ার চেষ্টা করি। আর আদার্স টাইমে রাত্রে কি করি বা আপনার বিকালে রান্না বান্না খাওয়া দাওয়া কি করি, যেহেতু একটা গন পাই, তো দিনের বেলা একটা গন পাই, সেই গনটাই আমাদের দেওয়ার চেষ্টা করি। আর আগে জঙ্গলে ঢুকতাম সেই সময় আমাদের জঙ্গলে ঢোকার ভিডিওটা দিতাম। আর প্রচণ্ড ঠান্ডার শীতের ডিসেম্বর এখন সময়, তো কোন সময় পাবেন ভিডিওটা বলতে পারতেছি না, কারণ যেহেতু যে সময় বাইরে যাব সে সময় আমাদের এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো একের পর এক সময় মাফিক আসবে, আপনারা সঙ্গে থাকবেন অবশ্যই। জঙ্গলের ভিতরে কি করি কি না করি এ টু জেড আমাদের সবসময় দেখানোর চেষ্টা করব। আর এই জঙ্গলের শুলো এগুলো রে অ্যাভয়েড করে চলা খুবই মুশকিল। ডান দিক থেকে ঘুরে যাবেন না নাকি? ডান দিকে ওই যে ভাইয়া ভিতরের দিকে গেছে, যাচ্ছে। ওরে বাবা! আর আমি তো এই পশুর গাছের তলা দিয়ে যাচ্ছি, হাঁটতে পারতেছি না, শুলে ফুটে ফুটে যাচ্ছে পায়ে। তো যাই হোক, মোটামুটি আবারও যাই। আশপাশের পরিবেশটা একেবারে নিস্তব্ধ। এই সাইডের এরিয়াটা খুব একটা ভয়াবহ জায়গা। এই এরিয়াটাতে আমরা এর 2-3টা গুণ আগেও আসতাম বলতে এসেছিলাম। সেই ভিডিওটা আপনারা হয়তো পাইছেন কি পাননি এখনো বলতে পারতেছি না। দেখো ওই যে ভিতরে যাচ্ছে ভাই, আর আমি এই সাইড দিয়ে পিছু পিছু যাই। জঙ্গলের ভিতরে কিন্তু অনেক মোটা মোটা গাছ, আর সেই মোটা মোটা গাছগুলো ওই যে ভেতরে আছে। তো আমরা এই জঙ্গলের, অনেকেই ভাবে যে জঙ্গলের ভিতরটা মনে হয় বেশি ঘন, আসলে কিন্তু সেরকম না। জঙ্গলের খুব গভীরে ও অনেক দূরে দূরে গাছ, অনেক কাছাকাছি গাছ। আপনার এক এরিয়ায় এক ধরনের গাছ পাওয়া যায়। যেমন ধরেন উফ, এখানে আপনার গেওয়ার চর, তো গেওয়াটা বেশি পাওয়া যায়। আবার অন্য সাইডে আছে আপনার পশুর গরান। আবার দুই একটা সাইডে আছে হেতাল বন বেশি, আপনার হুদো বন। এটা আমাদের গ্রামের ভাষায় যা বলে আর কি। এই দেখেন আমরা যেটা বলতেছিলাম, এই দেখেন সব ফাঁকা ফাঁকা জায়গা। একটা বান গাছ, এখানে কিন্তু ফুল চটক বলে আর কি। এই সময় এখানে পানি থাকে না, এই ভিতরে আসাটা যে কত পরিমাণ জীবনের রিস্ক নেওয়া হয়ে যায়, সে যারা ভিতরে আসে সে তারাই জানে। তো ওই সাইড দিয়ে একটা খাড়ি গেছে ভিতরের দিকে, তো ওদিকে আর যাবো না, এই সাইড দিয়ে যাই। আর যেহেতু তো ফেলাই গেছে ভাই, তা ওঠানোর সময় আপনাদের আবার দেখা হবে ও অনেক ভিতরে। তো আমি একটু ওইখানে পৌঁছাই নেই, নাইলে হারাই গিয়ে মানে শব্দ, জঙ্গলের যে ভাই শব্দটা ওইটা করে আবার খুঁজে নিব, সমস্যা নেই। কিন্তু কাছাকাছি থাকি, যেহেতু শীতের সময় তো এখন একটু পানি কম কম উঠতেছে। এখানে কিন্তু বুক সমান পানি, শীত না হলে উঠতো, এখন হাঁটু সমান অবধি পানি উঠতেছে। তো ভাই অনেক ভিতরে গেছে,
আমি ওই পর্যন্ত পৌঁছায় যাই। এই তো এই জায়গায় দেখেন, ওই যেটা বলতেছিলাম ফাঁকা ফাঁকা জায়গা, ভাই এই জায়গাটা চটক বলে না ভাই? এই জায়গাটা চটক বলে। ওই যে ওপর দিয়ে ওই ইয়ে উঠতেছে দেখেন, এটা এটারে বলে খাড়ির আগা চটক। এই গাং, মানে বড় গাং থেকে যেটা বলে, বড় গাং থেকে যে চটকটা আসে, বা ওই বড় গাং থেকে যে খাড়িটা আসে, সে খাড়ির পাড় দিয়ে বড় চটক থাকে। তো এর ভিতরে অভয়ারণ্য। এই জায়গায় দেখেন মোটা গাছ, ও আরেকটা মোটা গাছ। আমরা যে সময় খুব ভেতরে আসি, তো সেই সময় এটা দেখতে হয়। তো যেহেতু আমরা আজ প্রথম আসছি জঙ্গলের ভিতরে, তা আজকে একটু ভেতরে ভিতরে বেশি যাব। প্রথম বললে ঠিক হবে না। হরিণ, শব্দ করেন না, আসুক। কিসের কিসের আওয়াজ হচ্ছে? মানুষ তো এত ঘন পা ফেলবে কেন? নিশ্চয়ই দেখেন তো একটু কিসের। মনে হয় হরিণ আছে আশেপাশে। হরিণ হবে হয়তো। তো দেখি আমরা দেখতে পাই কিনা, দেখতে পেলে আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক ভয়াবহ জায়গা, হরিণ ওপেনলি ঘুরে বেড়াচ্ছে। আমি কি একটু যাবো সামনে? ওর ভিতরে তো আরো পানি কম মনে হচ্ছে। হরিণ হরিণ হরিণ। দেখি আর একটু ভিতরে যদি যাইতে পারি তো দেখানো যায় কিনা। তারপর ওখানে যাওয়ারটা প্রচুর রিস্ক হয়ে যাবে, হরিণ ঘুরতেছে তো। ও যে সোজা, এই যে সোজা, এই একদম এর ভিতরে, এই ভিতরে চটক দিয়ে আরো ভিতরে। ভাই এই যে আপনি যেখানে বসে আছেন পাশে তো দুটো বড় বড় বাইন গাছ দেখতে পাচ্ছি। ভাই এগুলো ফার্নিচার হয় হয় না ভালো? ফার্নিচার হয় না না? তো যাই হোক, এগুলো তো এখন কেটে বাইরে নিয়ে যাওয়ারও তো একটা বড় মুশকিলের ব্যাপার, কারণ ঘরের কাজে খুব ভালো হয়, ঘরে আড়া বাপনা তীর এইগুলো, কিন্তু এই ভালো মিল না, সেই গাছের দাম প্রচুর। গাছের আর এই প্রচুর দাম না? বিশাল গাছ বের করতে নিয়ে যাওয়া যায় না। আর এখন তো এগুলো সম্পূর্ণ গাছ কাটা নিষেধ। নিচে, তারপর আগে মানুষ কেটে কেটে নিয়ে যায়, দুইটা যা আছে এটা মোড় বড় বড় হয়েছে, সব কাজ কেটে নিয়ে যেতে পারে, হুম। যায় না। তো আমরা যে সময় গভীরে গভীরে থাকি সে সময় কিন্তু এইসব দেখি না। হ্যাঁ, গভীরে গভীরে গাছ এরকম বড় বড় অনেকদিন তো ধরে আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে আমরা কতটা ভিতরে গভীরে আসি কাঁকড়া ধরার জন্য। যে মানে সুন্দরবনের চারপাশ দিয়ে যে ধাই থাকি, অনেক গভীরে গভীরে গভীর গভীর জায়গায় যায়। তো এটা যে কোনো কেউ পারমিশন নিয়ে হোক আর যেভাবে হোক, মানে রিস্ক নিয়ে কেউ ভিতরে আসে না। যারা কাঁকড়া শিকার করে মূলত যাদের জীবিকা অর্জনের তাগিদে আসে, তো আমরাই মূলত মনে হয় সম্ভবত প্রথমে এগুলো এভাবে নিচ্ছি। আমি তো অন্য কোথাও খুঁজে পাইনি এভাবে যে জঙ্গলের ভিতরে আসে। এই গাছটার বয়স অন্তত কিরকম মনে হয়? 50 তো হবে। 50, কত বেশি? 50-এর বেশি হবে না? ওই যে আমরা আরেকটা ওই যে পালকাঠির ভেতর দিয়ে যে গভীরে যে গাছটা দেখছিলাম, ওর বয়স তো 100 বছরের উপরে হবে না? ওই যে মোটা গাছটা আপনি উঠতেছিলেন, তা তো অবশ্যই। এখান থেকে 2 মাস কি আড়াই মাস যতই আগে গাছ গেছিলাম। যত বড় হবে তত কিন্তু খোল আস্তে আস্তে খেয়ে ঝড়ি যায়। ওই গাছটা যেমন গিয়েছিল না? হ্যাঁ। আর এই বান গাছটা কিন্তু অনেক সোজা।
ঠিক আছে সব এগুলি। এগুলো সব ঠিক আছে না? তো বয়স কিন্তু অনেক বেশি হবে। হ্যাঁ আরে সোজা গাছটা কিন্তু ওঠাও কোনো লাইন নেই, এই গাছটা ওঠার কোনো লাইন নেই, ওঠা যাবে না তো একদম। কি অবস্থা দেখেন, গাছ এত পরিমাণ মোটা, পাওয়া যাবে না। পাতা দিছেন কিছু কাঁকড়ার এর ভিতরে? হ্যাঁ দিস এই গাছটা দিছি। বারবার যে ভিতর দিয়ে ওই যে হরিণ টরিণ গুলো হাঁটে, সে সময় আমাদের ফাঁকে ফাঁকে মনে হয় যে কি একটা আসতেছে, তাই না বলেন ভাই? আমরা কিন্তু আতঙ্কে থাকি দুই এক সময়, বাধা সবসময় নাম দেয় বাধা, বাধা যে কোনো কাজে বাধা। যে কোনো কাজে বাধা, একটু হুঁশিয়ার করে চলতে হবে, তাতে আল্লাহ ভরসা। হুম। তো সে সময় আপনারা তো দেখেন আমাদের এখান সেখানে যাই জঙ্গলের গভীরে, কিন্তু সে সময় ঘুপ ঘাপ শব্দ হয় না, মনে হয় কিছু আমাদের দিকে আসতেছে, তো এত পরিমাণ ভয় করে। এই কেবল যে হরিণগুলো আসতেছিল, মনে করছিলাম যে কি আসতেছে তার ঠিক নাই। তো আমাদের সতর্ক থাকতে হয় সবসময়, অল টাইম। প্রায় দিনের বেলা আমাদের কতক্ষণ থাকা পড়ে এর ভিতরে? 6 ঘন্টা। গভীরে, একেবারে গভীরে 4 ঘন্টা কি না 6 ঘন্টা? ওইরকম 3 থেকে 4 ঘন্টা। 4 ঘন্টা থাকা পড়ে। আর আশপাশ দিয়ে যাইতে যাইতে এবারে 6 ঘন্টা হয়ে যায় বাইরে বেরিয়ে। তো বাইরে বেরিয়ে যখন থাকি সে সময় আপনার এর ভিতরে আর মানে জঙ্গলের ভিতরে মোটামুটি ইন টোটাল 24 ঘন্টার ভিতর থেকে 6 ঘন্টা থাকা পড়ে। আর রাত্রের ভিতরে তো ঢুকি না, রাত্রে ঢোকাটা রিক্স। এই সব দেখ। মালে যদি বাঘ আসে, হুম হুম। যে নিন ধরে নিয়ে হাঁটা করবে, ও তোমার বাইরে বেরোনোর কোনো লাইন নেই, কোনো কারণ লাইন আমরা তো নেই। কত ভেতরে আমরা আসছি। যদি আমরা যদি 10 আগুই, ও আর আগুই 50 এরকম, মানে দ্রুত, মানে ওদের কাছে কোনো বাধা বিন্দু নেই যে শুলো এটা ওটা, কোয়ানে গিয়ে লাভ দিতে পড়তে। আমরা এর যে আগের যে সিজন বা আগের যে গনে, আমরা যে কিছুদিন আগে যে জঙ্গলের ভিতরে যে ঢুকেই যে আমরা আমাদের এই যে যেসব জায়গা দিয়ে আমরা মারতাম ওই সাইড দিয়ে, ও আশেপাশে পাহাড়ের এরিয়া কত দূরে, ওখানে আমরা কিন্তু বাঘের টাটকা টাটকা পাড়া দেখছিলাম না ভাই? হ্যাঁ তো ওসব বাঘগুলো তো এসব এরিয়ার ভিতরে আসতে পারে। সব এরিয়া, ওদের কোনো গ্যারান্টি আজ নাই, বাধা যে জায়গা খেয়ে পারে। যে যেখানে খেয়ে ফেলে। তো যাই হোক, সমস্যা নেই। আমরা সতর্ক থাকার চেষ্টা করি অল টাইম। আর আপনারাও অনেক অনেকেই বলেন যে বা সবসময় সতর্ক থাকবেন, আমরা সতর্ক থেকেই ভিডিওগুলো করার চেষ্টা করি। ভিডিও আর হচ্ছে ভাইয়া কিন্তু মূলত জীবিকা নির্বাহের জন্য আসে, আর আমি আপনাদের কিছুটা এন্টারটেনমেন্ট দেওয়া যায় আর জঙ্গল সম্পর্কে কিছুটা ধারণা গভীরে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, যেখানে যাই দুইজন একসাথে যাই মোটামুটি জঙ্গলের ভিতরে। আর একা একা আপনি যে সময় আগে একা একা থাকতেন সে সময় কি নিজে নিজের সান্ত্বনা দিতেন, কি একটু গান গাইতেন, একটু হইতেন নাকি? এখন তো দুজন দুজন কথা বলি, সময় কেটে যায়। জঙ্গলের ভিতরটা যে সময় ঢোকা হয়, এভাবে জঙ্গলের ভিতরটা যে সময় আমরা আসি, তো বাইরের চিন্তা কিছু কিছু বিভিন্ন মানে পারিবারিক আলোচনা বা আপনার এ টু জেড সব কিছু হয় জঙ্গলের ভিতরে এসে কিন্তু করা হয়। তো সে সময় অনেক ভালো লাগে, একদম নিস্তব্ধ পরিবেশ, কোথাও কোনো ইয়ে নেই, টেনশন নাই। যেটুকু সময় থাকি, টেনশন বলতে যে সময় মানে কাঁকড়া একটু ভালো হয় বা আমরা যেটা করতে আসি জঙ্গলের ভিতর ভালো পাওয়া যায়, সেটা সে সময় কিন্তু ভালো লাগে। শুরুটা ভালো হইলে সে গুণটা পুরো গুণটা ভালো লাগে নাকি, কি বলে? তা তো অবশ্যই। তো যাই হোক, দেখি অনেক সময় তো কথা বললাম, আর দোন উঠাবো, দোন উঠানোর সময় দেখি নিতে পারি কিনা। তো আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন আর পুরো ভিডিওটাই দেখবেন, কোথায় কোথায় যাই, কি করি না করি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, দোন উঠাবো এখন, দোন উঠানোটা আমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, পুরো গনটা আমরা কি করি জঙ্গলের ভিতরে সেটা দেখানোর তো অবশ্যই চেষ্টা করি আপনাদের। শুরুতেই উঠাইতে পারিছেন, যাক ভালো হয়েছে। গভীর জায়গা দিয়ে আমরা এভাবে কাঁকড়া পাচ্ছি, মোটামুটি ভালো। আমাদের সিজনের শুরুটা ভালো হয়েছে, এখন দেখা যাক কি হয়। শেষ ভালো যা আর সব ভালো তা, যেদিন যাব বাইরে যাব সেদিন শেষটা কি হবে সেটা না দেখে আর কিভাবে বলবো।